بسم الله الرحمن الرحيم পরিচালক বৃন্দ এবং আল খায়ের ফাউন্ডেশন এবং ইকরা টিভির সম্মানিত চেয়ারম্যান ইমাম কাসিম সাহেবকে নিয়ে আজকের এই আয়োজন শেষ পর্ব এই পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। আমি যারা হজ গ্রুপের এসেছেন সকলের কাছ থেকে কথা শুনব। শুরুতে ইকরা টিভির সম্মানিত ফাউন্ডার ইমাম কাসিম সাহেবের কাছ থেকে কয়েক মিনিট কথা শুনবো, এরপরে আমরা চলে যাব আমাদের অতিথিদের কাছে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকের এই হজ ফেয়ার সুন্দর হয়েছে, ওনাদের কাছে হজ ফেয়ার সম্পর্কে আমরা কথা শুনব। শুরুতেই কথা বলবেন হযরত মাওলানা শেখ ইমাম কাসিম সাহেব। بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الكريم وبعد. الحمد لله we are here after Maghrib Salah and mashallah this is different type of session where mashallah all those organizations and businesses mashallah who's taking part in today's this Hajj fair, they are present here and they will be basically talking about their facilities, their experience of Hajj and so on. So this will be quite informative session inshallah, and I believe you will learn quite a lot from this. Why? Because you will hear first-hand information what goes on behind the scene. So inshallah in this session we will find out what are the steps which needs to be taken to prepare for Hajj and so on. And according to me, one is that everybody promises that Hajj will be very easy, very simple, straightforward. But in reality, according to my experience, even if you go for five-star Hajj package, it still is never easy. Hajj and easiness cannot go together. Hajj is about experience, and many of those experiences are tough, difficult experiences. In Hajj, nothing happens according to your desire, or according to your wish, or according to your luxury. Everything is challenging and so on. Now, if we are aware of those challenges from before, then those challenges becomes information for us. It's not a surprise anymore. Let's say if someone knows that when you arrive at Jeddah Airport, it's going to take you 6 hours to 8 hours, possibly even 10 hours to come out of the airport, then you know already. It becomes information. And when that happens to you, it's not a surprise. You are mentally prepared for it. But if someone thinks that, okay, I will arrive at Jeddah Airport and within an hour or two, I'll be out of airport, and he or she arrives there, and they have to experience that 8 hours, 6 hours, or even 10, 12 hours, you can say, stay and duration by the time you sit in your taxi or your coach or your transportation, then that will be quite scary, quite a frightening moment. So inshallah, that's what we would like to find out in this session. I hope you will benefit out of it. And the main thing I would request, mashallah, the brothers present here, the ulama ikram and so on, take the show forward. Jazakallah khair. Amra Imam Qasim Sahib-er kach theke guruttopurno kotha shunlam. E porjaye amra ajker ei program ke sundor korar jonno jader oshamanno obodan onader kach theke kotha shunbo. Karon Hajj fair-e আলোচনা হয়েছে, হজের উপরে প্রশিক্ষণ হয়েছে, হজের উপরে বিভিন্ন বিষয়ের উপরে কথা হয়েছে এবং এখানে আপনারা গ্রেট ব্রিটেনের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে হজের বিভিন্ন গ্রুপ চয়েস করা আপনাদের কষ্টসাধ্য ছিল, কষ্টকর ব্যাপার ছিল। আমরা বাছাই করে গ্রেট ব্রিটেনের উল্লেখযোগ্য প্রখ্যাত কয়েকটি
হজের খেদমত দেওয়া প্রতিষ্ঠানকে আমরা এখানে নিয়ে এসেছি এবং ওনাদের ফ্রি অ্যাডভাইস আজকে এখানে করেছেন হাজি সাহেবদের জন্য। আমরা ওনাদেরকে মোবারকবাদ জানাই। আমরা ওনাদের কাছে আসার আগে আমাদের সামনে অডিয়েন্স যারা আছেন তাদের কাছে আমরা ওপেনলি প্রশ্ন করতে চাই, আপনাদের আজকের এই প্রোগ্রাম সম্পর্কে অথবা হজের ব্যাপারে কোনো পরামর্শ যদি থাকে আপনারাও আমাদের এই প্রোগ্রামে শরীক হতে পারবেন। আমরা কর্ডলেস আপনাদের কাছে দিয়ে দেব, আপনারাও আমাদের সাথে প্রোগ্রামে শরীক হতে পারবেন। এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আপনাদের কোনো প্রশ্ন আসেনি, কেউ যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা এই প্যানেলের কাছে আপনারা প্রশ্ন রাখতে পারবেন। হাত তোলা দিলে আমরা আপনারা কাছে কর্ডলেস পাঠাই দিব। আমার মনে হয় প্রথমে আমাদের এই যে ওনাদের কাছ থেকে কথা শোনার পরে আপনাদের কাছে গেলে ভালো হবে। আমার সর্বডানে বসা আছেন লাব্বাইক ট্রাভেলসের পরিচালক জনাব হিফজুর রহমান সাহেব, ওনার সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সর্বডানে বসা লাব্বাইক ট্রাভেলস এর পরিচালক জনাব হিফজুর রহমান সাহেব, আমি আপনার কাছে জানতে চাইব আজকের এই হজ ফেয়ারে আপনি উপস্থিত হয়ে আপনি কী অনুভব করলেন হজ ফেয়ার সম্পর্কে এবং ইকরা বাংলার এই খেদমত সম্পর্কে আপনার অপিনিয়ন, আপনার কথা আমরা শুনতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বাংলা আয়োজিত আজকের হজ ফেয়ারের সম্মানিত চেয়ারম্যান সাহেব আমরা সামনে উপস্থিত আছেন, জাজাকুমুল্লাহ খায়ের, আপনাকে থাকার জন্য আমি ধন্যবাদ জানাইছি, থ্যাংক ইউ ভেরি মাচ। আজকে ইকরা বাংলার আয়োজিত এই হজ ফেয়ার করাতে আমরা অনেক কিছু উপকৃত হয়েছি। আপনারা সরাসরি আমাদের সাথে বেশি গেলে কয়েকটা গ্রুপ সম্বন্ধে জানতে পারছেন এবং সার্ভিস সম্বন্ধে আমাদের সাথে অনেকে অনেক রিয়াকশন করছেন, এবছর জানতে পারছি। বেশি গেলে আমরা কিছু জিনিস আপনারা বইয়া দিতে পারছি, পরে আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ দার্জিলিং ইন্ডিভিজুয়ালভাবে যোগাযোগ করতে পারবা, আপনারা আমার সাথে সার্ভিস কন্ট্যাক্ট করতে পারবা। আরও কিছু জিনিস আছে আপনারা ইকরা বাংলার মাধ্যমে আজকে ওই যে আমরা লাইভ প্রোগ্রামে লন্ডনের ইউকের বিভিন্ন জায়গা থেকে সরাসরি প্রোগ্রামটা তারা দেখতে পার, অনেক হাজির সাহেবরা দেখতে পারতেছেন, এতে অনেক বেনিফিট হইতেছে আমরা, অনেক হাজির সাহেবরা বেনিফিট হইতেছেন। এবং ওই যে আজকে 12টা থেকে আপনারা মাগরিব পর্যন্ত যে আমরা লাইভ প্রোগ্রামের মাঝে বিভিন্ন হজ তালিম দেওয়া হয়েছে, আশা করি এই তালিম থেকে বিভিন্ন উপকৃত হইতে পারছেন আপনারা। এবং হাজির সাহেবরা যারা আপনারা বর্তমানে বহু দূর দূর থেকে আসছেন, আপনাদেরও কোনো কোয়েকশন থাকলে আমরা করতে পারবেন সার্ভিস সম্বন্ধে, যে আমরা কীভাবে কী সার্ভিস সার্ভিস হজের সার্ভিসটা আসলে ওখানে দুই তিন ধরনের আছে, টু স্টার ইকোনমি একটা স্ট্যান্ডার্ড আছে, কেউ থ্রি স্টার আছে, কেউ ফাইভ স্টার আছে, কেউ শিফটিং নন শিফটিং টিকিটও আছে ফাইভ স্টার। তো আপনারা এটা কিন্তু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে হজনের কাছে কটা কম, আমাদের আমরা টু স্টারে আমরা যারা করি আমরা টু স্টার স্ট্যান্ডার প্যাকেজ, যারা ফাইভ স্টারে করি ফাইভ স্টারের মধ্যে একটা আছে শিফটিং, কেউ আছে নন শিফটিং। তো আপনারা ওই সব বুকিং করার আগে সবগুলো জানেন বা সার্ভিস সম্বন্ধে, যে ফাইভ স্টার থেকে শিফটিং না নন শিফটিং, ইকোনমি প্যাকেজের মাঝে আপনারা ইকোনমি স্ট্যান্ডার্ড হোটেল না ফাইভ স্টার হোটেল এগুলো জানেন আপনারা দয়া করে নিলে তখন আর প্রবলেমটা হয় না যাওয়ার পরে। আরও কিছু সমস্যা আছে আপনারা মক্কা মধ্যে বুক করার আগে জানিয়ে নেওয়া দরকার, আপনারা কতজন রুমে থাকবা, তিনজন থাকবা নি চারজন না ছয়জন না সাতজন, এটা একটা বিগ প্রবলেম। মক্কাতে যাওয়ার পরে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাতে আমি দেখছি কইলাম আজি সাহ তিনজনের রুমে ইনশাল্লাহ থাকবা, গিয়া ছয়জনের রুমে থাকি দাও দেয়, এটা তার বড় সমস্যা নানি একটা। এইগুলো আপনারা দয়া করে আপনার কাছ থেকে জানতে পারবা, আমরা আপনার কাছে ইনশাল্লাহ আমরা কমিটমেন্ট করি আপনারা যেতটুকু খেদমত করা যায় আমরা ইনশাল্লাহ এখন থেকে আমরা বজের যারা আমরা গ্রুপ লিডার বলা আছি এখন থেকে আমরা চেষ্টা করে দেখতেছি যে আপনারা কীভাবে বালা করে সার্ভিস দিতে পারবো, খাওয়া দাওয়া থেকে একেবারে ট্রান্সপোর্ট লাগাইয়া বিভিন্ন সব ধরনের সমস্যার কীভাবে সমাধান করা যায়, এখন থেকে আমরা বজ গাইড যারা আছি বা লিডার করা আছি এখন থেকে আমরা প্ল্যান করতেছি অ্যাডভান্স যে আপনারা খেদমত কীভাবে নিকমত করা যায়। হজ তো একটা বিজনেস, এটা স্বাভাবিক, বিজনেসের সাথে আমরা মেন উদ্দেশ্য তো আছে আপনাদের খেদমত করা, বাকি তো আল্লাহ জানেন, আমরা তো উদ্দেশ্য আপনাদের খেদমত করা, হাজি সাহেবদের খেদমত করা। জাজাকাল্লাহ খায়ের, অত্যন্ত সুন্দর কথা বলেছেন জনাব হিফজুর রহমান সাহেব লাব্বাইক ট্রাভেলসের পরিচালক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে যে আপনারা আপনাদের ট্রাভেলসের পক্ষ থেকে পুরা স্টাফ নিয়ে এসে আজকের এই প্রোগ্রামটি সুন্দর করেছেন। জাজাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে আমি আমার ডান দিকে বসা আছেন আরেকটি ট্রাভেল স্কাই ভিউ, গ্রেট ব্রিটেনের একটি পুরাতন ট্রাভেলস স্কাই ভিউর অন্যতম একজন পরিচালক, আপনার কাছ থেকে আমরা শুনতে চাইব আলহাজ মবরুর আহমদ সাহেব, আপনারা আপনি কেমন আজকে আমাদের এই ফেয়ার সম্পর্কে আপনার
ওপিনিয়ন আপনি কি দেখলেন আমাদের এফেয়ারে, এবং এটার মাধ্যমে হাজি সাহেবদের এবং দর্শকদের কি উপকার হবে বলে আপনি মনে করেন? স্কাইভিউটিভার্সের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে এই প্রতিযোগিতা আজকে যারা এই অনুষ্ঠানের মধ্যে যারা আজকে হাজির হয়েছেন, যারা সারাদিন ধরে আপনার এইটা টিভির মধ্যে ইকরা টিভির মধ্যে এটা দেখরা যারা সবাই আমি অসংখ্য ধন্যবাদ। স্পেশালি ইকরা টিভি এই যেটা প্রোগ্রাম যেটা করছে এটা খুব বেশি দরকার আসলে, ভেরি ইম্পর্টেন্ট, এই কারণে এটা বেশি ইম্পর্টেন্ট যেহেতু এটা ইসলামের একটা ফরজ জিনিস। আজকে হজ যেটা এত ইম্পর্টেন্ট জিনিস হজ, কিন্তু হজর ব্যাপারে মিডিয়ার মধ্যে এই ফরজ জিনিসটা এটা কমপ্লিটলি ডিটেইলসে সব হাজির এক্সপ্লেন করা, এটা আমি মনে করি এক ধরনের ফরজ। বিকজ হজ যদি এটা মিস্টেক হয়ে যায় তা লাইফে একবার মাত্র ওয়ান্স টাইমের হজ করা, এই হজ যদি এটা মিস্টেক হয়ে যায় মানুষের আবার এটা অনেক কিছু এটার সাথে ইনভলভ থাকে, মানুষের টাইম মানি সব কিছু ইনভলভ থাকে। তো এইখানে হজ মিডিয়ার মাধ্যমে ইকরা টিভির মাধ্যমে এই যে জিনিসটা আয়োজন করা হয়েছে এটা আমি মানে অসংখ্য ধন্যবাদ দিলাম যে যারা আয়োজক যারা আয়োজন করছেন, প্লাস যারা উপস্থিত যারা হয়েছেন তারা স্পেশাল একটা অনুরোধ হইল যারা হজ যাওয়ার ব্যাপারে যাওয়ার আগে সব জিনিস ক্লিয়ার হয়ে যাওয়া, এটা ভেরি ইম্পর্টেন্ট ক্লিয়ার হয়ে যাওয়া, কারণ এটা কোনো হলিডের প্যাকেজ না, এটা একটা ইবাদতের প্যাকেজ। তো ইবাদতের প্যাকেজ হিসাবে আপনি যেটা যে পয়সা স্পেন্ড করা এই পয়সাটা আল্লাহর রাস্তাতে আপনি খরচ করা, তো আপনার এই পয়সাটা যাতে আল্লাহর রাস্তা যেটা ফরজ আমলও আপনি ইউটিলাইজ করা, এই মানিটা যাওয়ার আগে যাতে আপনি কমপ্লিটলি সব জিনিস আপনি কমপ্লিটলি এজেন্টের কাছ থেকে আপনি ক্লিয়ার হয়ে যায়, আপনার হোটেলের স্ট্যান্ডার্ড, আপনার ফ্লাইট, আপনার সার্ভিস, আপনার মিনার ফুড, বিভিন্ন জিনিসের মধ্যে অনেক সময় ডিফারেন্ট হয়ে যায়, শিফটিং আছে, জেলা হিফজুল ভাইয়ে যে সমস্ত জিনিসগুলো কইছেন এটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, যে হজ যাওয়ার আগে আপনি এগুলা এভরিথিং ক্লিয়ার হয়ে যায়। অনেক সময় দেখা গেছে যে হাজিরা ক্লিয়ার হয়ে যায় না যা হলে এটা প্রবলেম হয়ে যায়, তো ফলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। এই কারণে আমিও স্কাইপের চলছে প্রকৃতি কইরাম হজর হোটেলের আপনার ডিস্টেন্স থেকে লইয়া কোয়ালিটি থেকে লইয়া এবং আরও যেটা মোর ডিটেলস যেগুলো আছে এই সমস্তগুলা আমরা এজেন্টের কাছে তো ক্লিয়ার হইতা, আর মিডিয়া ইকরা টিভির ওইটা আমি করিয়ে দিব যে আপনারা স্পেশালি হজর আগে তো কি মানুষের কনসার্ন করিয়ে দিবা যে হজ যাওয়ার আগে যে সমস্ত মেজর যেগুলো প্রবলেম হয় এগুলা সমস্ত কিছু যাতে এগুলা ক্লিয়ার হয়ে যাওয়া, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস, যাওয়ার আগে হজর তালিম আর তরবিয়ত, ওই যে হজ আপনি সাডেনলি হজর মধ্যে যাওয়া আর আপনি হজু গিয়া সাডেনলি আপনি কোনো জিনিস মানে আপনি পারতা না, এটা পসিবল না, আপনি আগে থেকে প্র্যাকটিস করতে হইব। আপনি হয়তো ডেইলি 5 মাইল যদি ওয়াক না করেন সাডেনলি ওয়াক করলা 5 মাইল এটা আপনাদের ডিফিকাল্ট হয়ে যেতে পারে। তো এইখানে হজর যাওয়ার আগে তালিম আর তরবিয়ত, তালিম আর তরবিয়তের ব্যাপারে আমি স্কাইপি টুরসের পক্ষ থেকে অনুরোধ করবো আপনারা হজর যাওয়ার আগে যতটুকু ইম্পর্টেন্ট আপনারা হজরে মনে করেন তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হইলো ওটা যে হজর যাওয়ার আগে তালিম আর তরবিয়তের মধ্যে ইনভলভ হইতা, আগে থেকে প্র্যাকটিস করতা, তো ইনশাআল্লাহ আপনার দায় হজগুলা আল্লাহ তালা ইজি হইব। যখন আরাফাতের মধ্যে আমি গিয়ে দোয়া করবা যে আল্লাহ আমার হজরে কবুল করো, এটা তখন আল্লাহ তালা হজরে কবুল করবা, মানে ইজি হয়ে যাবো, সমস্ত গুণ আল্লাহ তালা মাফ করিয়ে দিবা। এখানে স্কাইপের পক্ষ থেকে অনুরোধ দিল হজর যাওয়ার আগে আপনারা তালিম আর তরবিয়তের মধ্যে ইনশাআল্লাহ দেখবা ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই স্কাইভিউর অন্যতম একজন পরিচালক জাইনাব, এখন আপনারা তার কাছ থেকে কথা শুনছেন। আলহামদুলিল্লাহ, আপনারা যদি কোনো কোয়েশ্চন থাকে মোটামুটি কোয়েশ্চন আপনারা রেডি করে নিবা, আমরা এখানে শেষ হওয়ার পরে ইভেন আপনার মা বোন যারা আজকে এই 12টা থেকে যারা আপনারা উপস্থিত আছেন আপনারা যদি এনি কোয়েশ্চন থাকে তাহলে ইনশাআল্লাহ আপনারা কোয়েশ্চন করবা, আমরা একটু পরে আপনারা এই সুযোগ দেব। আমি এই মুহূর্তে ইনশাআল্লাহ এখন আল সাফা ট্রাভেলসের, আচ্ছা এদিক থেকে আমরা এই আমার বাম দিকে এখন আসছেন বিসমিল্লাহ হাজ এন উমরা গ্রুপ। আলহামদুলিল্লাহ, আজকে আমি বিসমিল্লাহ হাজ এন উমরা গ্রুপের অন্য একজন ডাইরেক্টর আমি তার কাছ থেকে জানতে চাই আজকে এই যে ইকরা বাংলায় হাজ ফিয়ার আপনারা আইয়া এখান থেকে কিতাল লার্ন করলা এবং আপনার কাছ থেকে যে যারা প্যাকেজগুলো দেখছেন এরা কীভাবে সন্তুষ্ট অর্জন করছেন একটু আপনারা যদি কই, আমার দর্শক ভাই বোন যারা পর্দার আড়ালে আসেন সারা দুনিয়া জুড়ে এখন ইকরা বাংলা দেখলা তার উদ্দেশ্যে আপনি দুই একটা কথা কইবা এবং আজকের এই প্রোগ্রাম থেকে কিতাল লার্ন করছেন ইনশাআল্লাহ আপনারা একটু এক্সপ্লেইন করবেন। আসসালামু আলাইকুম, প্রথমেই
দর্শকরাদের আমরা এই সুযোগটা আজকে হয়েছে। উই বেসিক্যালি উই আর হিয়ার টুডে আলহামদুলিল্লাহ অ্যাপ্রিশিয়েট ফর ইকরা হোয়াট দে ডান টু দ্য গ্রুপ। শুধু একা আমি না, এখানে আরও গ্রুপ যারা আসছেন সবাই আমরা বেনিফিট ওয়ান ওয়ে। দেন হাজি যখন এখানে আসছে দেখেন গো টু দ্য সেম টাইম ডিফারেন্ট ডিফারেন্ট স্টোরের মধ্যে, অথবা হয়তো আমাদের অফিসে আসবো অন্য অন্য যাবো হইতো না, বাট অ্যাটলিস্ট ফ্রম দেয়ার ইকরা বাংলা দেখেন আমরা আমাদের যে সুযোগটা দিয়েছে আজকে এটা এটা আই থিঙ্ক অ্যাপ্রিশিয়েট ফর দ্য সার্ভিস দ্য প্রোভাইড দ্য ইকরা বাংলা স্পেশালি দ্য ফুল ম্যানেজমেন্ট টিম এটা। আর আমাদের আমরা যেটা আজকে যেটা হাজির সাথে কথা বললাম যেটা হাজিরা অনেক জিনিসগুলো হাজির জিজ্ঞাসা করে না রেফারেন্স এসে বুক করে দিতে দ্য প্রবলেম ফেসিং লেটার অন যে বুকিং যে উইদাউট মানে রেফারেন্স পাইছে বুক করছে বাট ওর প্যাকেজটা কী হবে সেটা সম্পর্কে সে জানে না। দিস দ্য বিগেস্ট প্রবলেম উই ফেস লেটার অন উইচ হিফজুল ভাই মেনশন অলসো। অ্যান্ড ফর মাই ওন এক্সপিরিয়েন্স হোয়াট আই ডিসক্রাইব মাই হাজি হু এভার কাম টু মি আই সেড বিফোর ইউ বুক উইথ আস ফাইন্ড আউট অ্যাবাউট আস অ্যান্ড আমাদের এই হোটেলগুলো কীরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, তারপরে ডিস্ট্যান্স ডিস্ট্যান্স নিয়ে অনেক ঝগড়া হয়, রুম নিয়ে অনেক ঝগড়া হয়, মিনার সার্ভিস নিয়ে ঝগড়া হয়, ফ্লাইট নিয়ে ঝগড়া হয়, বাট ইফ ইউ এক্সপ্লেইন দ্যাম আপ ফ্রন্ট অল দিস না আই থিঙ্ক দ্যাট মেক লট অফ ইজি ফর দ্য হাজি অ্যান্ড ফর আওয়ার সেলফ অ্যান্ড দেন হাজি বিকাম এ হ্যাপি অ্যান্ড দ্যাট হার্ডশিপ ডোন্ট বি হার্ডশিপ এনি মোর। আপনি যদি জানেন ইউ আর স্টে 12 আওয়ার অন দ্য এয়ারপোর্ট, ইফ ইউ আর প্রিপেয়ার্ড ফর দ্যাট দেন দের ইজ নো এনি হার্ডশিপ, বাট ইফ ইউ নট প্রিপেয়ার্ড ইফ আই সে অনলি 2 আওয়ার্স নো প্রবলেম আই হ্যাভ এ 5 স্টার প্যাকেজ আই উইল টেক ইউ দেয়ার অ্যান্ড দেন লেটার অন ইজ 10 আওয়ার্স দেন ইট বিকাম এভরিথিং স্পয়েলড। So I think from my side, I always say about the negative about the Hajj. But positive is that we're going to perform Hajj. Allah will invite you, inshallah, and we'll do our best to provide the service. These are the things. Jazakallah khair. Thank you very much. Bismillah. Hajj group here. Pornodar Kotagulu Bolachan. Amra program is shesh pante chole ashtasi. Ekarone quickly amra Kotagulu Boladorkar ebong amader darshok der kach theke amra kichu kotha shunbo. Amra er age arekjon amader ekta travel sir Alhamra. আলহামরা হজ গ্রুপের একজন দায়িত্বশীল ভাই এসেছেন, আপনার কাছ থেকে আমরা আজকের ফেয়ার সম্পর্কে কিছু কথা শুনতে চাইব। আপনি প্লিজ সংক্ষেপে যদি দর্শকদের উদ্দেশ্যে। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Firstly, we are very privileged and honored by today because the Ikra Bangla channel has arranged a very first time the Hajj Fair 2016 for our Bengali community. Alhamdulillah. As-salatu was-salamu ala shafil anbiya'i mursaleen nabiyyina Muhammad wa alihi sahbihi ajma'in. Allah subhanahu wa ta'ala wa atul hajj wa al-umrah lillah. First of all, I want to thank you, the founder and CEO of Ikra Bangla Channel, Ikra Channel, Hazrat Maulana Imam Qasim, he is here today. Alhamdulillah, ajke amra alhamra hajjer pokkho theke amra eshechhilam ebong ajke amader je obhiggota hoyeche mane eto bhalo lagteche যে আলহামদুলিল্লাহ আমাদের হাজিদের অনেক সমস্যা এবং বিভিন্ন প্রশ্নের আমরা উত্তর দিয়েছি আলহামদুলিল্লাহ। আমি যেটা বলবো যে আমার কলিগরা বিভিন্ন বিষয় উল্লেখ করেছেন, আমি সেগুলো বলবো না, আমি শুধু উল্লেখ করবো যে পেশেন্স সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হাজির ক্ষেত্রে, যেগুলো আমাদের স্কলাররা আজকে এখানে উল্লেখ করেছেন। তো পেশেন্স যদি না থাকে, ধৈর্য যদি না থাকে, তাহলে হাজ ইবাদতটাও কিন্তু কমপ্লিট হবে না, তাহলে ওখানে কিন্তু ফুসুক এবং জিদাল এগুলো চলে আসবে। তো আমি একটি কথাই বলবো যে সমস্ত দর্শকবৃন্দ এখানে আমার সামনে বসে আছেন এবং বিশেষ করে টেলিভিশনে বসে যারা দেখছেন, যে আমরা প্রমিস করবো এটা সার্ভিসের দিক থেকে, হয়তো আমরা প্রাইস কাট করবো না কিন্তু আমরা সার্ভিসে কোনো কম্প্রোমাইজ করবো না। এর জন্য হয়তো অনেক হাজি আমাদের প্রাইসের প্যাকেজগুলো একটু বেশি দেখেছে অন্যদের কাছ থেকে, কেউ বলেছেন না আমরা তো 3800 দিয়ে পাচ্ছি, 4000 দিয়ে পাচ্ছি, আপনারা কেন 4200। হ্যাঁ, আমরা বলছি যে একটাই, যে আমরা আপনাদেরকে যে কথা বলবো সেই কথা যেন কাজে ফলে মক্কা এবং মদিনায়, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এজন্য যদি প্রাইস আমাদেরকে বেশি দিতে হয় আমরা সেটা নেব, কিন্তু আমরা প্রাইস কমাবো না, কারণ সার্ভিস হচ্ছেই আসল জিনিস। আর এই রিকমেন্ডেশনটাই হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি হাজে যাবেন, যাওয়ার পরে যদি আমাদের জন্য বদুয়া করে নেন এখানে আমাদের জন্য, তাহলে এটা আমাদের জন্য কোনো সুখকর সংবাদ নয়। তো আমরা চাই যে আমাদের প্রত্যেক হাজিদেরকে এবং যারা হজে যাওয়ার নিয়ত করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে ধৈর্য সহকারে হজ করার তৌফিক দান করেন, যাতে করে মাঠে বেঁচে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজ্জে মাবরুর করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা প্রোগ্রামের শেষ দিকে চলে আসতেছি। আমার ডান পাশে বসা আছেন একটা এদেশের পুরাতন একটা হজ গ্রুপ এবং আলেমদের তত্ত্বাবধানে পরিচালিত, আমার ডান পাশে বিশিষ্ট আলেমদি হযরত মাওলানা গোলাম কিবরিয়া সাহেব, উনি আল সাফা হজ গ্রুপের সম্মানিত ডাইরেক্টর চেয়ারম্যান। ওনাকে বলবো আজকের এই ফেয়ার সম্পর্কে, উনি একজন আলেমে দিন হিসাবে এই হজ ফেয়ারের কতটুকু গুরুত্ব এবং এই ফেয়ার হাজি সাহেব এবং সকল বিবাসদের জন্য কতটুকু কল্যাণকর
এ ব্যাপারে কিছু কথা বলার জন্য। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين صدق الله مولانا العظيم میں اردو میں بات کرے گے میں اللہ سبحانہ وتعالیٰ کی لاکھوں کروڑ شکریہ ادا کرتا ہوں من لم يشکر الناس لم يشکر اللہ میرے ساتھیوں نے ٹیبلز کے بارے میں کچھ بات کی ہے میں امام صاحب کی ہمارے جو سامنے شیخ ہے اقرا ٹی وی کی جو چیئرمین امام قاسم صاحب سے آج میرا تیسرا دفعہ ملاقات ہوا ہے سات سال پہلے ہم نے جو پروگرام کیا تھا چینل ایس کے ذریعہ سے امام صاحب اس پروگرام میں آ کر بیان کیا اقرا ٹی وی بنگلہ کی فرسٹ سیرمونی پروگرام میں بھی امام صاحب نے بات کیا ہے مجھے بہت اچھا لگا ہے آج آیا ہے میں شکریہ ادا کرتا ہوں کہ امام قاسم صاحب نے خدمت خلق کے نام سے مسلم ملت کے لیے جو کام کر رہے ہیں ملین ملین آدمی اس سے بینیفیشیری ہو رہا ہے میرا دل کا بہت تمنا تھا کہ امام صاحب نے حج کے ٹریٹ میں بھی خاص کر کے یوروپ کے رہنے والے مسلمانوں کے لیے ایسے کوئی اقدامات کرے گا جس سے ہم سب بینیفیشری ہوگا جب مولانا فیض احمد میرے پاس گئے ہیں میں نے ان کو صاف بتایا ہے کہ ہم اس پروگرام میں جائے گا ہمارے کمرشیل بزنس کی کوئی فائدہ کے لیے نہیں جا رہے ہم جائے گا اس پروگرام میں کمیونٹی کی فائدہ کے لیے اگر ہم یہاں جائیں تو کمیونٹی ہم سے فائدہ لے گا وہاں تعلیم ہوگا ٹریننگ ہوگا حج کیسے کرنا ہے میرے حساب سے تقریباً اس ملک میں 90 کے قریب لائسنس ہولڈر حج کے ہیں میں امام صاحب کو جو سامنے ملا ہے اسی لیے ان کے پاس درخواست کرتا ہوں الحمدللہ اس نے اس سال شروع کیا ہے آئندہ سال یہ حج چونکہ صرف بنگلہ دیش والوں کے لیے نہیں پاکستان والوں کے لیے نہیں یہاں کے جتنے کمیونٹی ہے 90 لائسنس ہولڈر کے ساتھ ہم کمیونیکیشن کر کے ایسا کوئی ملٹی پرپس ایسا کوئی پروگرام کرے جہاں ہم سب اس میں شامل ہوں میں ایک چیز میں بہت سارے مجھے افسوس ہوتا ہے دوسرے ممالک یہ چونکہ میں 10 سال سے حج کے ٹریٹ میں ہیں ہمیں بہت سارے چیزیں ہیں لیگل اتھارٹی سے جو فائدہ لینا ہے یہ ہمارے یونائٹیڈ اور اتحاد نہ ہونے کی وجہ سے ہم کبھی اس سے محروم رہتے ہیں اگر امام صاحب ایسے ایک بندہ ہے جو چاہے انشاءاللہ وہ کر سکتے ہیں ہمارے انگلینڈ کے اندر جتنے لائسنس ہولڈر ہیں اگر ان کو یہاں کوئی جمع کرے کوئی پروگرام کر آئندہ سال سب مل کر اگر ہم یونائٹیڈ ہو اتحاد ہو ہمارے امیگریشن میں ہمارے ایمبیسی میں ہمارے حج منسٹری کے ساتھ بہت سارے ایسے کچھ مسئلہ ہوتا ہے ہم اکیلا ہم کچھ دو چار ٹیبلز والے چاہ کر ہم کچھ نہیں کر سکتے اگر امام صاحب ایسے کوئی اقدامات کرے جس کے وجہ سے ہم سب پر ملے ہم اتفاق ہو ہم یونائٹیڈ ہو کر ہم اگر کام کرے تو برٹین والے مسلمانوں کے لیے میں امید کرتا ہوں بہت سارے فائدہ ہوگا میرے سامنے جتنے بھی اور ہیں میں گزارش کرتا ہوں کہ آپ حضرات چاہتے ہیں اقرا بنگلہ کی ذریعہ سے ہمیشہ یہ پروگرام ہونا کیا آپ لوگ چاہتے ہیں امام صاحب کے پاس میں گزارش کرتا ہوں آئندہ سال شروع سال میں ایسا کوئی پروگرام لندن کے اندر کرے تاکہ ہم صرف ٹیبلز والے نہیں تمام مسلمان حضرات اس پروگرام میں آئے اور حج کے مسئلہ مسائل اور سارے چیز ہم ڈیٹیلز بات کریں تاکہ حج کے بارے میں ہمارے لوگوں کو اویئرنیس ہو حج کیسے کرنا ہے ٹور گائیڈ کے بارے میں بھی ہی ہم اور زیادہ سے زیادہ جانیں اللہ سبحانہ وتعالی ہم سب کو اقرا ٹی وی کی ذریعہ سے دوبارہ ملنے کی توفیق ادا کرے اور میں دوبارہ شکریہ ادا کرتا ہوں اقرا ٹی وی والوں نے آج جو پروگرام کیا ہے اللہ تبارک تعالیٰ اقرا ٹی وی کی ایسی پروگراموں کو قبول اور منظور فرمائے جزاک اللہ تعالیٰ احسن الجزا جزاک اللہ خیر انشاءاللہ ہم آڈینس کی طرف آئیں گے کچھ سوالات کے لیے لیکن اس سے پہلے میں